আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি অপু। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি টিউটোরিয়ালটি হলো আমরা অনেকেই স্যামসাং ফোন ইউজ করে থাকি। স্যামসাং ফোনের মধ্যে একটি অন্যতম প্রবলেম হলো ক্যামেরা ফিল্ড অপশন বা ক্যামেরা ফিল্ড প্রবলেম। এখানে অনেক সময় আমরা ক্যামেরা ওপেন করি, বাট এই প্রবলেমটাই আসে, ক্যামেরা ফিল্ড। তো এটা কিভাবে সলভ করব সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো চলেন শুরু করি। প্রথমে আপনার ফোনটা অফ করবেন। প্রায় স্যামসাং ফোনেরই এরকম হয়ে থাকে বন্ধুরা। অনেক স্যামসাং ফোনের মধ্যে আমি দেখছি যে ক্যামেরা ফিল্ড অপশনটা আসে। তো ডোন্ট ওয়ারি, এটা কিভাবে সলভ করবেন তাই আজকে আমি দেখাবো। তারপর তো দেখতেছেন মেমোরি, যে আপনার এসডি কার্ড, ওটা ওপেন করবেন। ওপেন করার পর আবার মেমোরিটা লাগাবেন, তারপর ব্যাটারিটা লাগাবেন, বলতে গেলে ফোনটা আবার নতুন করে চালু করবেন। তারপর ফোনটা চালু করবেন। বন্ধুরা, আমি এই চ্যানেলে একেবারে নতুন, সো এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল এবং লাইক কমেন্ট করবেন। যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করার জন্য। আর যে কোনো বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই অ্যান্সার দেব। তারপর টু ওয়েট, তারপর সেটিংয়ে যাবেন। তারপর আপনার অ্যাপ্লিকেশন ম্যানেজার একটা অপশন আছে সেটিংয়ের ভিতর, এতে ক্লিক করবেন। তারপর যে অল অ্যাপ্লিকেশন একটা অপশন আছে, রানিং অল, এতে ক্লিক করবেন। তারপর ক্যামেরা একটা অপশন আছে, ক্যামেরাতে ক্লিক করবেন। তারপর ক্লিয়ার ডাটা এই অপশন আছে, এটাকে ওকে করে দেবেন। তারপর আবার রিটার্ন ক্যামেরা ক্লিক করবেন। তারপর দেখেন এই ক্যামেরা ওকে হয়ে গেছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে ক্যামেরা ফিল্ড অপশন আসলে কিভাবে প্রবলেম সলভ করবেন। তো আবারও আপনাদেরকে বলতেছি, প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল, লাইক দ্য ভিডিও, এবং এনি প্রবলেম কমেন্ট, আমি অবশ্যই আনসার দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই বিদায়, টাটা।